ওয়েলকাম টু দেবজানিস কিচেন। আজ আমি আপনাদেরকে আমার ছাদ বাগানে শসা গাছ দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমার শসা গাছে কটি শসা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যা এটা একটু পেকে গেছে, আজকেই তুলতে হবে। নয়, দশ, এটা একটু ছোট। 11, এটা আরও ছোট। 12, বাহ, এটা সুন্দর সাইজ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। 13, তাহলে আমার শসা গাছে কটি শসা হয়েছে? 13টি, মানে 1 ডজন একটি। আমার শসা গাছের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।